হাঁটুন। ভিউয়ার্স, আমার এই পেশেন্টটি হাঁটতে খুব কষ্ট হচ্ছে। এই হাঁটাটা দেখুন, এটা অ্যাডজাস্ট করতে হবে। চিত হইছুন, চিত হইছুন, চিত হইছুন, চিত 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 এইদিকে লম্বা পা है। लंबा सांस, लंबा सांस, लंबा सांस, সোজা হয়ে রাখুন, পুরো শরীরটা লুজ রাখুন। পাটা লম্বা, এই পাটা লম্বা, লুজ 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 লুজ। পাটা টেরা যাচ্ছে, পাটা সোজা রাখুন, সোজা রাখুন, লুজ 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 লুজ। পাটা সোজা করুন, সোজা, এবার পাটা নিজে থেকে ভাঁজ করুন। এইটা এফেক্টেড লেগে চাপ করবেন, এফেক্টেড করুন। লুজ হলো, এবার লুজ লাগছে। লুজ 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 রাখুন, লুজ। হাঁটুতেও ব্যথা আছে, হাঁটুতেও ব্যথা আছে। হাঁটুর ব্যথা করে এই এই বডিটার কাছে একটু। আচ্ছা, ঠিক আছে। উপর খাটটা ধরুন, লম্বা শ্বাস, চলো। দম ধরবেন না, দম ধরবেন না। চল, আবার আবার। মানে শ্বাসটা নিবো না ফেলবো? শ্বাসটা নিয়ে আটকে দেন। আচ্ছা আচ্ছা, বারবার নেবেন। আচ্ছা। এবার এবার পাটা ভাঁজ করুন, লুজ হলো, লুজ হলো, লুজ হলো, লুজ হলো, লুজ হলো। লম্বা শ্বাস, এবার একটা একটা করে পা তুলে দেখুন, সোজা সোজা পাটা তুলাম। এরকম? হ্যাঁ, ওঠান, ওঠান। যে তো উঠছি না, ভারী লাগছে। হ্যাঁ উঠছি না।
देखिए न्यूज रखूँ शरीर का लंबा सांस ले जैसे हैं অনেকটা জাল দিয়েছি লম্বা सांस নেই ছাড়ো ছাড়ো দম ধরবেন না একদম মুখে বার করুন ছাড়ো ছাড়ো लंबा सांस ले लंबा सांस ले चलो लूज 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 सांस ले चलो ऐसे बिल्कुल पातलू तुलो तुलो बस लंबा सांस ले छोड़ो आपको तुलो এবার একটা একটা করে পা পেছন ধ্যান দেন পাশে দেন এটা একটা একটা অল্টারনেট ওয়ান বাই ওয়ান সাবাস ওয়ান বাই ওয়ান সাবাস রিল আছে এবার দুলা ক্যাট হ্যাঁ দুলা লুজ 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 এই ফোটা नहीं करते सोजा तुम सोजा मुख के दिखे नहीं आसो हाटू আগের থেকে হাঁটতে কেমন লাগছে এখন আপনার তাও কতটা আপনি আরাম পেলেন মনে হচ্ছে আবার 100তে কত ভাগ ধরবো আমি 100তে আপনি মোটামুটি 70-80 ধরতে পারেন এটা আমাদের প্রথম সেটিং হলো তাই না আচ্ছা হাঁটুন আর এই যে ঘোরাচ্ছেন এটা কি মনে হচ্ছে হাঁটুর উপরে আসছে এটা হ্যাঁ এটা হাঁটুর মধ্যে আর এই যে ওইটা বরফ সেক আপনাকে নিতে হবে রেগুলার কিছুদিন বরফ সেক নিলে ওইটা খুব আপনি আরাম পেয়ে যাবেন খরাটা চলে যাবে হ্যাঁ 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 অনেকটা চলে যাবে আপনার বসুন যান পেছন দিকে যান হ্যাঁ আপনার নাম কি মধু কুমার আপনি কোথা থেকে আসছেন পুরুলিয়া
পুরুলিয়া থেকে। তো আপনি এই যে এইটাকে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট বলে, হ্যাঁ। হ্যাঁ, তো এটা আপনি প্রথমে কোনোদিন আপনার হয়েছিল কি এটা আপনার সাথে? না, এরকম তো কোনোদিন হয়নি, এটা ফার্স্ট টাইম আপনার করলাম। তো এই ট্রিটমেন্টটা নিয়ে প্রথম থেকে আর এখন থেকে এইটা যেটা বলছেন আপনি 80% আরাম পেলেন। হ্যাঁ। তো এইটা যে ব্যথাটা হয়েছিল কেমন ভাবে হয়েছিল? ব্যথাটা এমনি ধীরে ধীরে হয়েছিল, এইদিকে কোমর থেকে এদিকে ধীরে ধীরে। আস্তে আস্তে বলে তাও কতদিনে পুরনো ব্যথাটা? এটা মোটামুটি 3 মাস। 3 মাস। কি করেন আপনি? আমি এমনি যে টিউশন পড়াই। টিউশন পড়ায়? ও আচ্ছা আচ্ছা, তার মানে বসার পশ্চারটা মনে হচ্ছে ঠিক হয় না, নিচে বসে পড়ান? না, এমনি চেয়ারেই বসি। চেয়ারেই বসেন? চেয়ারেই বসি। আর স্টুডেন্টরা কোথায় বসে? স্টুডেন্টের নিচে বসে। এবার থেকে আপনি কিন্তু নিচে বসবেন, এবার আর চেয়ারে বসবেন না। আচ্ছা। হ্যাঁ, আপনার বসার পশ্চারগুলো আমি দেখিয়ে দেবো, হ্যাঁ। দেখালেই আপনি অনেকটা আরাম পেয়ে যাবেন। আচ্ছা। ঠিক আছে। এই যে পুরুলিয়াতে গেলেন তো আপনি আমাকে কোথায় দেখলেন, কেমন ভাবে কন্ট্যাক্ট করলেন? আপনাকে আমি ইউটিউবের মাধ্যমে। ইউটিউবের মাধ্যমে দেখেছেন? না, অনেকেই অনেক সময় হয় কি চেনের মাধ্যমে না। কারো ইস থাকে তার মাধ্যমে হয় যে হ্যাঁ। আমি অনেক ইউটিউবে সার্চ করেছি, ঠিক আছে, কাইরোপ্র্যাকটিক্যাল। তো তখন দেখলেন? হ্যাঁ, তখন দেখলাম যে আপনি আমাদের দুর্গাপুরের মধ্যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আর কি। ঠিক আছে, এবার আপনাকে কিছু ডায়েট বলে দেবো, যে কিভাবে আপনি দিনচর্যা খাবার হ্যাঁ। ডায়েটটা বলে দেবো, এবং কিভাবে পশ্চার এক্সারসাইজ সেটাও বলে দেবো, হ্যাঁ। এবং কিভাবে বসবেন, যেহেতু আপনি একজন টিউটার, টিউশন মাস্টার, হুম। হ্যাঁ, তো কিভাবে বসে ছাত্রদেরকে পড়াবেন সেই পশ্চারগুলো কতগুলো বলে দেবো। হুম। বললে তারপরে আর আমার মনে হয় না যে আর কষ্ট আপনার বিশেষ হবে, কিন্তু এক্সারসাইজগুলোকে আপনার সিস্টেমে করতে হবে। না, আর এখন যে ব্যথাটা হচ্ছে এটাতে আইস প্যাক, ওই বরফের সেক নেবেন, হ্যাঁ। অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। হুম।